আরে আমি হতে চাই না কারোর মতো, আমি বেঁচে থাকতে চাই নিজের ইচ্ছা মতো। হাই ফ্রেন্ডস, কিছু কথা বলছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। পুত্রকে চেনা যায় বিবাহের পর, কন্যাকে যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়। বন্ধুর পরিচয় বিপদে, আর ভাইয়ের পরিচয় লড়াই। আরে বেইমান, তো লজ্জা করে না, ঘড়ি আমাকে গিফট করে সময় অন্য কারোর সাথে কাটাস, ছি, তো লজ্জা থাকা দরকার। बर्बादी का নাম হ্যায় মোহাব্বত, ये तुम्हें अभी तक किसी ने बताया नहीं। अरे बर्बादी का নাম হ্যায় মোহাব্বত, ये तुम्हें अभी तक किसी ने बताया नहीं। सिंगल लगते हो, खुश रहो ना यार, तुमने अभी तक धोखा खाया नहीं। ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, এইসব থেকে অচেনা কারোর সাথে রিলেশন করে নিজেকে প্রেমিক ভাবা, আর সেভেন আপ খেয়ে নিজেকে মাতাল ভাবা, একই কথা কি ঠিক? তো কোথায় খুঁজে পাবে আমার মতো বোকা, আরে কোথায় খুঁজে পাবে আমার মতো বোকা, যে তুমি ছেড়ে দেওয়ার পরেও শুধু তোমাকেই ভালোবাসবে। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। আরে মুক্ত করে দাও তাকে, বেঁধে রেখো না আর, থাকার হলে ঠিক থাকবে, ইচ্ছে হবে যার। যতবার ভাবি তোমায় ছাড়া আমি শূন্য, ততবার মনে পড়ে আমায় ছাড়া তুই পরিপূর্ণ। আরে হ্যাঁ, তোকেই বলছি, তোকেই, বেশি পাত্তা দিলে ব্রালো নিজেকে বাঘ ভাবে, তাই এখন আর আগের মতো কাউকে পাত্তা দিই না। সব খুশিকে খুশি ভেবো না, সব দুঃখকে দুঃখ ভেবো না বন্ধু, সব খুশিকে খুশি ভেবো না, সব দুঃখকে দুঃখ ভেবো না। যদি তুমি এই পৃথিবীতে বেঁচে থাকতে চাও না, তাহলে নিজেকে কারোর থেকে কম ভেবো না। পৃথিবীকে চিনতে চান, তাহলে খালি পকেটে রাস্তায় বেরিয়ে দেখুন, কুকুরটাও পিছু নেবে না, মানুষ তো অনেক দূরের কথা। বাবার পেশা যাই হোক না কেন, পৃথিবীর প্রত্যেকটা সন্তানের কাছে তার বাবা সবার শ্রেষ্ঠ বাবা। তোকে বলছি, হ্যাঁ হ্যাঁ তোকেই বলছি, জানি ভুলতে কষ্ট হবে, তবুও চেষ্টা করব, বাট তুই ভালো থাক, এটা আমি মন থেকেই চাইব। তুই কোথায় আছিস, কেমন আছিস, কি অবস্থায় আছিস, আমি এটা তো জানি না, তবে আজ একটা কথা বলতে চাই তোকে, আই হেট ইউ। যে তোমাকে পাওয়ার জন্য চোখের জল ফেলে তাকে কখনো কষ্ট দিও না, কারণ মানুষ মিথ্যা বলতে পারে কিন্তু চোখের জল কখনো মিথ্যা হয় না। অপমানগুলো রাখো তুলে, জবাব দিও না এখন। আরে অপমানগুলি রাখো তুলে, জবাব দিও না এখন, ভাগ্য তোমার বদলাবে যেদিন, গর্জে ওঠো তখন।